হ্যালো গাইস, চলে এসেছি এবারে আমি দাড়িনগর পূর্ব ওটা গণেশ পূজার মাঠে। ওই যে বক্স বাজছে, মা মনসা সাউন্ড আসতে শুনছি। ওই যে বুমাম বুমাম করছে ক্যামেরাটা, কোনো শোনা যায়নি মানা, বুমবাম করছে ক্যামেরাটা মানা, ভালোই চলছে। এবার বলতে আমার বুক টুক কাঁপা চালু করছিল মানা, কি ভয় লাগছে মানা, কেমন যে করবো কি মানা জানিনি বাবা। ওই যে মা মনসার মাই দেখতে পাইনি একটা, ওই দেখতে পারো, ওই যে মা দিক ছক ছক ক্যামেরাটা চলছে দেখতে পাইছো। ওই যে মাইক আসছে, ওই যে স্টার মিটার, ও স্টার মিটারে বাজবে বাজবে, ওই তোলা কিন্তু লাইন ঠিক হয়নি। আর এই যে মাইক, গাঁড় ফাটা মাইক। হ্যালো গাইস, হ্যালো গাইস, চলে এসেছি। এই যে প্যান্ডেল, গাঁড় ফাটা প্যান্ডেল, নাগর ঠাকুরের প্যান্ডেল।